ওয়েলকাম গাইস মাই নিউ ব্লগ ভিডিও। তো গাইস আজকে আমার ভিডিওটা হচ্ছে আমার সাইকেলটা রিপেয়ার নিয়ে। আর এখানে দুটো ভিডিও হবে। আর মানে যে দোকানদার উনি আমার সম্পর্কে চাচা হয়, তো উনি বলছে যে ওনার দোকানে একটা ভিডিও করে আপলোড দিতে, তাই ওনার দোকানে আমি ভিডিও করে আপলোড দেবো। আর আমার সাইকেলটা কোথায় ঠিক করি আর ওই দোকানের পরিবেশ কেমন সব তোমাদেরকে আজকে আমি এই ভিডিওতে বলবো। প্লিজ ভাইয়া চ্যানেলটা সাবস্ক্রাইব করো অ্যান্ড লাইক কমেন্ট করো, শেয়ার করো। আর সামনে আমার আরও ভালো ভালো ভিডিও আপলোড করবো, বাট তোমাদের দেখার জন্য অনুরোধ রইল। তো গাইস নিউ ব্লগ ভিডিও। আর কে কোন রিলেটেড ব্লগ পছন্দ করো আমাকে বইলেও, যদি সম্ভব হয় তো আমি ওই রিলেটেড ভিডিও বানাবো এবং কি করব। আর তোমরা আমাকে ভালোবাসো বলেই আজকে আমি এতদূর আগাইতে পারছি। Yeah, everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now. Yeah, she hates me now, I made mistakes but now I don't ever wanna be alone. I don't really ever feel at home. On my own, in the zone, that's the only way I know. Feeling low, about to blow back up. Here I won't ever let the doubt creep in. Gotta pop a couple more aspirin. I don't think I'll ever let you in. Easier to break it off best friends. I don't really understand myself. I don't really understand, need help. I don't wanna be left on the shelf. Couldn't even hear me if I yelled. It's so cold outside, I'm alone, I'm alright. ওয়েলকাম গাইস মাই নিউ ব্লগ ভিডিও। তো গাইস আমি বলছিলাম যে দোকানে ঠিক করি, তো এই দোকানে আমি চলে আসছি। যে আমার সাইকেল অলরেডি খোলা স্টার্ট। দোকান খোলা, সাইকেল চাক্কান অলরেডি খুলে ফেলাইছে। তো গাইস হাজারবাগ গজমহলের মধ্যে সবচেয়ে বেস্ট দোকান হলো যেটা হাজারীবাগ কাইনগর রোডে মসজিদটার উল্টা পাশে এই দোকানটা। তো এই দোকান থেকে চাইলে তোমরা সব কিছু করতে পারবা। এই দোকানে যাবতীয় সাইকেল সব কিছু পাওয়া যায়। আর এমনিতে প্রাইস উনি কম রাখে। আর আমার সাইকেল আমি এই দোকান থেকে ঠিক করি। আর চাইলে তোমাদের সাইকেল যদি হয়, যদি কাইনগরের আশেপাশে তোমাদের বাসা হয়, তো তোমরাও চাইলে এই দোকান থেকে করতে পারবা। আর এখানে অনেক দূরের দিকে কাস্টমার আছে, সেটা তো আমরা জানি। আর এই যে আমাদের দোকানের চাচা, উনি মানে সবাই থেকে 20 টাকা 10 টাকা কম রাখে, অন্য দোকান থেকে 20 টাকা 10 টাকা কম রাখে। আমার জিনিস 1 নম্বর থাকতে হবে ব্যাস। আর মিস্ত্রি আমি চ্যালেঞ্জ দিব যে অত্র এলাকার মধ্যে গিয়ার কাজে 1 নম্বর মিস্ত্রি। হ্যাঁ অবশ্য আমার সাইকেল মডিফাই বলতে এ টু জেড সব এই দোকান থেকে কাজ করানো হয়েছে। আর আজকে যে টায়ার টিউব চেঞ্জ করুন জাস্ট এটাও আমাদের এই দোকান থেকে করাবো। আর এই দোকানের কাজ খুবই ভালো, আর এই কারণে আমরা এইখানে আসি। আর এই দোকানটা কিন্তু কাইনগরে, কিন্তু আমার বাসা গজমহলে, তারপর আমি এখানে চলে আসি, কাস্টমার চলে আসি এই দোকানে। আর এই দোকানে ধরতে গেলে এটা ছোট বংশাল, কারণ বংশালে যা যা পাওয়া যায় ইত্যাদি সব এই দোকানে পাওয়া যায়। তো গাইস এটা হলো দোকানের ভিতরের লুক, দেখতে পাচ্ছেন। এই শটটা